আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় হঠাৎ করে শুকনা কাশি শুরু হয়, বিশেষ করে ঠান্ডা লাগা, ভাইরাস ইনফেকশন বা গলা জ্বালা পোড়া হলে এই সমস্যা বেশি হয়। এই সমস্যার বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, যার নাম ডি-কফ সিরাপ। আজকের ভিডিওতে আমরা জানব ডি-কফ সিরাপ কি, এটা কিভাবে কাজ করে, কোন কাশিতে ব্যবহার করা হয়, ঠিক ডোজ কত, পার্শ্ব প্রতিক্রিয়া কি, কারা এই ওষুধ খাওয়া উচিত নয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডি-কফ সিরাপ কি? ডি-কফ সিরাপ একটি কাশি সিরাপ। এটার মূল উপাদান ডেক্সট্রোমেথারফিন হাইড্রোব্রোমাইড। এই উপাদানটি মূলত অ্যান্টিটিউসিভ মেডিসিন, আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এর কাজ হলো মস্তিষ্কের কাশি নিয়ন্ত্রণ কেন্দ্রকে সাময়িকভাবে দমন করা, ফলে কাশি কমে যায়। এই সিরাপ সাধারণত ব্যবহার করা হয় শুকনা কাশি, ভাইরাস কাশি, ঠান্ডা লাগা কাশি, গলা জ্বালা পোড়া কারণে কাশি। তবে এটা কফযুক্ত কাশির জন্য সাধারণত ব্যবহার করা হয় না। এটি কিভাবে কাজ করে? আমাদের শরীরে যখন গলা বা শ্বাসনালীতে সমস্যা হয়, তখন মস্তিষ্ক কাশির সংকেত দেয়। এই সময় ডেক্সট্রোমেথারফিন হাইড্রোব্রোমাইড কাজ করে। এটি মস্তিষ্কের কফ সেন্টারকে কিছুটা শান্ত করে, ফলে কাশি কমে, গলা জ্বালা কমে, রোগী কিছুটা আরাম পায়। তবে মনে রাখতে হবে, এটি কাশির কারণ সারায় না, বরং কাশির লক্ষণ কমায়। কোন সমস্যায় এই সিরাপ খাওয়া হয়? ডাক্তাররা সাধারণত ডি-কফ সিরাপ দিয়ে থাকেন ঠান্ডা লাগা কারণে শুকনা কাশি, ভাইরাস ইনফেকশন, গলার খুসখুসে কাশি, অ্যালার্জির কারণে কাশি। সঠিক ডোজ। ওষুধের ডোজ সাধারণত বয়স অনুযায়ী দেওয়া হয়, তবে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া উচিত। সাধারণভাবে প্রাপ্তবয়স্ক 1 থেকে 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার সেবন করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে মতামত জানাতে কমেন্ট করুন। গুরুত্বপূর্ণ বিষয়, অতিরিক্ত খাওয়া যাবে না। নির্ধারিত সময়ের বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো ডি-কফ সিরাপ এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, পেট খারাপ, অস্বস্তি, কিছু ক্ষেত্রে অ্যালার্জি, ত্বকের র্যাশ দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়। যদি গুরুতর সমস্যা হয়, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কারা এই ওষুধ খাবেন না? 2 বছরের নিচের শিশু, যাদের লিভারের সমস্যা আছে, যারা অন্য কাশির ওষুধ খাচ্ছেন, গর্ভবতী নারী, এছাড়া যারা অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। গুরুত্বপূর্ণ সতর্কতা। এই সিরাপ ব্যবহারের সময় কিছু বিষয় মনে রাখতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি দিন খাবেন না। অতিরিক্ত সেবন করবেন না। শিশুদের নাগালে বাইরে রাখুন। কাশি 7 দিনের বেশি থাকলে ডাক্তার দেখাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম সিরাপ ডি-কফ ওষুধ সম্পর্কে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে, তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত 39।